আজ আমি খুব সংক্ষেপে জয়শ্রী ও রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ ও সুভাষচন্দ্র প্রসঙ্গে দু চারটি কথা বলবো। প্রথমেই বলি, 1931 সালের এপ্রিল মাসে 1338-এর বৈশাখে জয়শ্রী পত্রিকা মহিলাদের সম্পাদনা, মহিলাদের পরিচালনা ও মহিলাদের রচনায় প্রকাশিত হয়। পত্রিকার নামকরণ জয়শ্রী রেখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। 1931-এর ডিসেম্বরে লীলা রায় কারারুদ্ধ হন। কবিগুরু বাংলা বর্ষের শেষে ফাল্গুন 30 তারিখে 1338 একটি আশীর্বাণীর মাধ্যমে জয়শ্রীর পরিচয় দেন। বিজয়িনী নাই তব ভয়, দুঃখে ও বাধায় তব জয়, অন্যায়ের অপমান সম্মান করিবে দান, জয়শ্রীর এই পরিচয়। আর 1937-এর অক্টোবরে বিপ্লবী লীলা রায়ের কারামুক্তির পর নতুন পর্যায়ে জয়শ্রীর প্রকাশ পেলে কবিগুরু যে আশীর্বাণী পাঠান তা হল, মান অপমান উপেক্ষা করি দাঁড়াও, কণ্টক পথ অকুণ্ঠ পদে মারাও, ছিন্ন পতাকা ধুলি হতে ল তুলি, রুদ্রের হাতে লাভ করি শেষ বর, আনন্দ হোক দুঃখের সহচর, নিঃশেষ ত্যাগে আপনারে যাও ভুলি। কবিগুরুর এ দুটি আশীর্বাণী জয়শ্রী ও তার সংগ্রামের প্রকৃত পরিচয়। সুভাষচন্দ্রের সঙ্গে কবিগুরুর সম্পর্ক দীর্ঘদিনের। 1334 সালে সুভাষচন্দ্র ইন্ডিয়ান স্ট্রাগল গ্রন্থ প্রকাশের পূর্বে ইউরোপে থাকাকালীন কবিকে বার্নার্ড শ বা এইচজি ওয়েলসের কাছে চিঠি দিয়ে সাহায্য চেয়েছিলেন। ইতিপূর্বে রোমারোলার কাছে একটি পরিচয়পত্র দিয়েছিলেন, যা সুভাষচন্দ্রের মতে অনুরোধ রক্ষার জন্য লেখা। তিনি শ ওয়েলসের কাছে সেরকম পত্র চান না, আর এদের কাছ থেকে ভূমিকা লেখার জন্য অনুরোধ করতে চাইছেন, কারণ এরা দুজন গান্ধীজির অন্ধভক্ত নন। পরবর্তীকালে সন্ন্যাসী ভারত প্রতীকের ডেরায় জন্মদিনে যখন কবিগুরুর গান তোমার আসন শূন্য আজি হেবির পূর্ণ করো নিবেদনে ভারত প্রতীক বলেছিলেন, আসন শূন্য থাকবে না। আর বলেছিলেন, কবিগুরুর গান আমার সকল দুঃখের প্রদীপ, আমার জীবন বার্তা। ভাই যেন মোর সকল ভালোবাস প্রভু, তোমার পানে তোমার পানে তোমার পানে, ভাই যেন মোর সকল ভালোবাস প্রভু, তোমার পানে তোমার পানে তোমার পানে, ভাই যেন মোর সকল গভীর আশা প্রভু, তোমার কানে তোমার কানে তোমার কানে, চিত্ত মম যখন যেথা থাকে, সারা যেন দেশে তব ডাকে, চিত্ত মম যখন যেথা থাকে, সারা যেন দেশে তব ডাকে, যত বাঁধন সব টুটে গো যেন প্রভু, তোমার টানে তোমার টানে তোমার টানে, বাহিরে ভিক্ষা ভরা থালি এ
নিবার যেন নিঃশেষে হয় খালি অন্তর মোর গোপনে যায় ভরে প্রভু তোমার পানে তোমার পানে তোমার পানে প্রভু তোমার দানে তোমার দানে তোমার দানে হে বন্ধু মোর হে অন্তর তর এ জীবনে যা কিছু সব সুন্দর সকলি আজ বেজে উঠুক সুরে প্রভু তোমার গানে তোমার গানে তোমার গানে ধাই যেন মোর সকল ভালো বাসা প্রভু তোমার পানে